মাল্টি ডিভাইস K380 একটি কিবোর্ড। তো আনবক্সিং দিকে এখন আগে তো আনবক্সিং করে নিই। আমরা প্রথমত রেগুলার টেপটা খুলে নেই, বক্স ওপেন করি। বক্স ওপেন করার প্রথমে আমি পাই যাচ্ছি হলো কিবোর্ডের সাথে পাচ্ছি হলো আমার কিছু ম্যানুয়াল গাইডলাইন। তো এই কালার ভিতরে কিবোর্ড অনেক সুন্দর ফুটতেছিল। তো আমরা আবার একটা প্লাস্টিক ওপেন করি। এটা আমি খোলার পর আমি বলতেছি কিবোর্ডটা আসলে অনেক স্লিম, আবার এটা বাটনগুলো অনেক সফট বাটন। আর যেটা হলো ব্লুটুথ কিবোর্ড, এখানে খুলে এখানে একটা ব্যাটারি পাওয়া যাবেন, ব্যাটারি সরাই দিয়ে এখন আপনারা ইউজ করতে পারবেন। কিবোর্ড হলো লজিটেক ব্র্যান্ডের কিবোর্ডটা অনেক হার্ডি কিবোর্ড, আবার অনেক মজবুত কিবোর্ড, আবার একদম দেখেন একদম স্লিম কিবোর্ড, সব দিক দিয়ে একদম স্লিম। এই কিবোর্ডটা আপনাদের ল্যাপটপ, পিসি, ডেস্কটপ, ম্যাক মানে যেখানে ব্লুটুথ ডিভাইস থাকবে ওদিকে এই প্রোডাক্টটি কানেক্ট হয়ে যাবে। প্রাইস সম্বন্ধে যদি বলি, এটা প্রাইস আপনাদের 3200 থেকে 3300 টাকার ভিতরে, অথবা দাম বাড়তে পারে, কোনো ঠিক নেই। প্রোডাক্টটি মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে।